Check the mic and make sure it sound right, boys. Hello everyone, this is Tawhid Niloy and welcome to my YouTube channel. আর এখন বাজে সকাল 10:30। গতকালকের ভিডিওতে একটি ব্রিজ দেখিয়েছিলাম, চলেন ওই ব্রিজ আজকে ঘুরে আসি। ব্রিজটা আমার বাসার পাশেই। আর আজকে যখন ভিডিও রেকর্ডিং করতেছি তো এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। আশা করি সন্ধ্যার ভিতরে এডিটিং হয়ে যাবে, আপনারা ভিডিও দেখতে পারবেন সন্ধ্যার ভিতরে, চেষ্টা করব দেওয়ার। আর আজকে রাস্তায় প্রচুর ট্রাফিক, মানুষ বাড়ি যাইতেছে, গরু কিনে যাইতেছে। তো বরিশাল শহরে আমার জানা মতে এবার হাট বসে নাই বিশেষ কারণবশত। সামনে হচ্ছে ব্রিজের টোল প্লাজা, টোল বাইকের মেবি 10 টাকা, কিন্তু আমি কখনো এইখানে টোল দেওয়া হয় নাই, আমার দেয়া লাগে না। এই সেতুর নাম হচ্ছে আব্দুর রব শ্রেণীবাদ সেতু, কিন্তু আমরা বরিশালে যারা আছে এটাকে দপদপিয়ে সেতু নামেই চিনি, এই নামেই পরিচিত। এটা 2011 সালে উদ্বোধন করা হয়। তো এই ব্রিজের পরেই হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। চলেন ওখান থেকে ঘুরে ভোলার রাস্তা ঘুরে চলে আসি। যাই হোক, এত কথা বাদ দিয়ে এখন চলেন রাইড করি আর ব্রিজের ভিউ এনজয় করি। Sound right, boys. আমার সামনেই হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, আর সংক্ষেপে হচ্ছে ববির সামনে থেকে যাচ্ছি। হাই ববি। তাই ববিতে নিয়ে অনেক কাহিনী আছে, ববিতে আমার অনেক ফ্রেন্ডরা আছে, তো অন্য কোনো ভিডিওতে ওদের সাথে আলাপ হবে। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাই। মসজিদ প্রাঙ্গণের সামনেই হচ্ছে ভোলার রাস্তা, আর সোজা দিয়ে যায় কুয়াকাটা। আরে কাকা, এইভাবে রাস্তা পারায়? এরকম অনেক মানুষ আছে যারা অসচেতন, কিন্তু অ্যাক্সিডেন্টও হয়। এদের ভুলের কারণেই আসলে অ্যাক্সিডেন্টগুলো হয়, তবু আমাদের সচেতন থাকতে হবে। যাই হোক, কথা বলতে বলতে বাম দিকে যে রোডটার ভিতর ঢুকে গেলাম, এইটা হচ্ছে ভোলার রাস্তা, পুরা গ্রিনারি ভিউ। আর ভোলার রাস্তা নাম হওয়ার কারণ হচ্ছে এই রাস্তা দিয়েই ভোলা যায়। এই রাস্তার শেষ মাথায় হচ্ছে লাহারাট ফেরিঘাট, সেই ফেরির ওখানে স্পিড বোট আছে, তারপর লঞ্চ আছে, ওই লঞ্চে ফেরা ভোলা যায়। তা আমরা আজকে ভোলা যাব না, ভোলা যাওয়া যাবে অন্য কোনো একদিন। আজকে 0 পয়েন্ট পর্যন্ত যাব এবং এই গ্রিনারি ভিউ, বাতাস, রাস্তা, পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে যাব। সো লেটস রাইড। Check the mic and make sure it sound right, boys. It sound right, boys.
গ্রিন সিনারিও আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তারা লাইক দিবেন, কমেন্ট করবেন। আসলে আপনাদের লাইক কমেন্ট এগুলো হচ্ছে ইন্সপিরেশন। আর যারা ভিডিও দেখেন কিন্তু কোনো রেসপন্স করেন না, একটা লাইকও দেন না, ডিসলাইকও দেন না, আচ্ছা আপনি দেখেন রেসপন্স করেন, একটা ডিসলাইক দিয়ে যান, ভালো লাগলো না একটা কমেন্ট করে বইলা যান যে ভাই ভালো লাগে না, বুং বাং কী বানান এগুলো বইলা যান, ভালো লাগবে, অন্তত রেসপন্সটা চাই আমি সবার কাছে। যাই হোক, কথা বলতে বলতে 0 পয়েন্ট পর্যন্ত চলে আসলাম। তো আজকে ভিডিও আর না বাড়াই, বড় হয়ে গেছে অনেক, 5-6 মিনিটের হয়ে যাবে ভিডিও এডিট করলে। আর কথা হচ্ছে একটাই, থাকতে হবে রিল্যাক্স, করতে হবে চিল চিল ব্রো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল দেন টেক কেয়ার, বাই বাই, টাটা।